বন্ধুরা দেখো কি অসাধারণ একটা রোবট গাড়ি, যেটা নিজেই হাত পা নাড়াতে পারে। আর এটা দেখে ছেলেটার খুবই পছন্দ হয়, তাই সে দ্রুত অনলাইনে অর্ডার করে গাড়িটা নিয়ে নেয়। এরপর সুন্দর করে আনবক্সিং করে নেয়। বন্ধুরা এখন সে রিমোটের সাহায্যে গাড়িটাকে চালাবে। সেটা দেখার আগে বন্ধুরা, তোমরা তোমার মাকে ভালোবাসো নাকি তোমার গার্লফ্রেন্ডের মাকে ভালোবাসো? আমি 100% শিওর দিয়ে বলতে পারি, যারা শুধু নিজের মাকে ভালোবাসে তারাই এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ওয়াও, কি অসাধারণ রোবট গাড়ি! এটা দেখে আমার খুবই ভালো লাগলো। বন্ধুরা দেখো, ছেলেটি গাড়িটির সাথে অনেক আনন্দ উপভোগ করছে। যদি কোনোদিন সুযোগ হয় তাহলে আমিও একটা কিনে নেব।